আমি আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি। পয়সা মানে না বড় বুঝি না, পয়সা মানে না বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি সিধে সাদে সিধে সাদে। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি। পয়সা মানি না বড় বুঝি না, পয়সা মানি না বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি সিধে সাদে আমি সিধে সাদে আমি সিধে সাদে। দাদা আমার নাম ফকে, কম বয়সে গিয়েছি পেকে, স্কুলের ব্যাগ কাঁধে লেখাপড়া যাচ্ছে সব ঢুকে। আমার পড়াশোনা হবে না, আর আমার বাবা মা শুনবে না। আমার বাবার বললাম, বাবা আমার পড়াশোনা হবে না, আমার একটা টোটো কিনে দাও। দাদা যেই বলি টোটো কিনে দাও, বাবা কান ধরে নিয়ে স্কুলে গেল, গিয়ে দিদিমণির কাছে বলছে আমার ছেলের মাংস তোমার, হাড় আমার। আমার বাবা হাড় কোটা নিয়ে কি কুকুরে দিয়ে খাওয়াবে? মিথ্যা কথা বলবো না, কদিন আগে আমার মা স্কুলের ড্রেস পরাচ্ছে আর বলছে দেখ বাবা পড়াশোনা কর, তোর ভালো হবে, শিক্ষার কোনো শেষ নেই। আমি শুধু বলার মধ্যে বলেছি মা শিক্ষার শেষ নেই, কাল থেকে স্কুলে যাব না, শিক্ষার শেষ আছে কি দেখেনি। দাদা যেই বলেছি মোটা কঞ্চির বাড়ি, পাত তলা থেকে মাথা বন্ধ কষে দিল। সারা জীবনটা একই লেখাপড়া, সারা জীবন কালা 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 কারা কারা, কতদিন লেখাপড়া করে ভালো লাগছে না। বয়স খারাপ হয়নি, কিছু নাহলে 10 থেকে 12 ভেবে নিয়েছি, বয়স যখন হয়েছে 12 চুটিয়ে প্রেম করো। আমাদের পাড়ায় একটা বৌদি, ওনার স্বামী মারা গেছে, হেভি সুন্দর দেখতে। ওই বৌদি আমাদের স্কুলে আবার দিদিমণি, তার দিদিমণি যখন মাথা হাত বুলায় চুম খায়, সারা শরীরে লোম পুরো কাটা দিয়ে। আর আমাদের অনন্ত মাস্টার এত বাজে লোক, এত বাজে ব্যবহার, পড়াশোনা একটু কম পারি বলে আমার বলে ওই ফোকে স্কুল ঝাড় দে, ওই ফোকে জল নিয়ে আয়, ওই ফোকে বিড়ি নিয়ে আয়। আর একদিন থানসা বানতে পাইতেছে, ওই থানসা ভাব খেয়ে আর পেয়ে সাপ করে ঢক ঢক করে ওই থানসাপ খেয়ে নিয়েছে। ওই ভয়ে 3 দিন স্কুলে যায়নি। তবে ওই মাস্টার যেদিন মারা যাবে, শ্মশান্তের ড্যান্স করতে করতে তার বাড়ি চলে আসে। দিদিমণি আসতে এখন বাকি আছে, এই ফাঁকে একটা বিড়ি খেয়ে শালা কালকে রাস্তা পালাতে রেখেছে, আজকে ইট দিয়ে রেখেছে, মুখ ভাই পড়বে আর পাঁজা মেরে ধরে আর ফেলে দেবো। আমার পিছে ঘুরছি স্ত্রী দেখে কদিন ধরে, দূর থেকে সিটি মারি সামান্য করে। আমার পিছে ঘুরছি স্ত্রী দেখে কদিন ধরে, দূর থেকে সিটি মারি সামান্য করে। আমি জানি আমার জন্য, আমি জানি আমার জন্য এত সেজেছি। আমার পিছে ঘুরছি স্ত্রী দেখে কদিন ধরে, দূর থেকে সিটি মারি সামান্য করে। আমার পিছে ঘুরছি স্ত্রী দেখে কদিন ধরে, দূর থেকে সিটি মারি সামান্য করে। আরে প্রকৃতি স্কুলে যাসনি, এখানে দাঁড়িয়ে আছে। ও দিদিমণি স্কুলে যায়নি, বলে দিদিমণি এলে আমি আর দিদিমণি আর সাথে বাড়িতে চলে যাবো। বাড়িতে যাই মানে স্কুলে যাসনি কেন সেটাই বল। আমি স্কুলে যাবো না। কেন যাবি না? ভালো লাগে না। এ কি ডেংরা ছেলে বলো দিনি, পড়াশোনা কত তোর ভালো লাগে না? বলি শোনো বাবা, পড়াশোনা না করলি তুই তো বোকা হয়ে গেল। মা কালী ধুল বললে কি কল হলো বলো দিনি, আমি বাচ্চা ছেলে ভাবে একটু আদর করে চুম দিচ্ছে, গা ধাঙ্কারি দেবো ওটা কেন? এই তোর কি খেঁচাচ্ছে? গো দিদিমণি তুমি চুম খেলে আমার খেসার ব্যামো বাড়ে গো। এই ফাঁকে আমি কদিন ধরে লক্ষ্য করছি, তুই কালকের পথে কাটা দিয়েছিস, আজকে ইট দিয়েছিস, তোর মনের উদ্দেশ্যটা কি? ও দিদিমণি বলবো? বল। আমার বাবা মা কাছে বলবে না? কার কাছে বলবো না? বল। বলবো। বল। আমি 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 তো ভালোবাসি। ভালোবাসি যখন ভালো কথা। না কি হয়েছে? তুই আমার ভালোবাসি? এই বড় ছেলে তোর কপাটা বাস, তুই আমার ভালোবাসবি? দিদিমণি তাই তো বলি দিদি গো, এই টোকা ছেলে এত ডেংরা তৈরি হয়েছে, কি ডেংরা ওরা ছেলেগুলো পাকে তো, এ তো এতটা পেকে গেছে। এই তুই যে আমার ভালোবাসি বলছিস, দিদিমণি আমার বয়স কত জানিস? ও দিদিমণি তোমার বয়স কত? 30। আমার 12। বেশি না ডেংরা আমের, একটু মন দিয়ে লেখাপড়াটা করো। মামুন সাথ ধুল পড়লে মামুর সাথুর ভুল ওরা ফাঁকে বলিস, শোন ভালোবাসার সমানে সমান হয়। তুই এখন বাচ্চা আছিস। আমি বাচ্চা আছি? ছোট আমি বাচ্চা আছি। হ্যাঁ গোলা এটা কি? ও তো লঙ্কা। হ্যাঁ এ আউ লঙ্কা। কোন সময় চুনি লঙ্কা, ধানি লঙ্কা দেখেছো? দেখেছি। লঙ্কা তো ছোট হতে পারে, ভেঙে গায়ে ঘষে দেবো, সারা শরীর জ্বলে যায়। এ তো বিরাট ডেঙ্গা তৈরি হয়েছে রে এই বয়সে। এই তুই যে আমার বিয়ে করি বলছিস, আমি তোকে একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দে তো। প্রশ্ন? হ্যাঁ ফকের কাছে প্রশ্ন 1000টা প্রশ্ন দিলে সব বলে দেবো। আচ্ছা বল তো ফকি। কি দিদিমণি? তুই বলো না তোর বাবা বলো? কেন আমি বলো? এই
তোর বাবার থেকে তুই বড়? তা আমি বড় না? কি করে? আমি ছোট্টবেলা আমার মার কাছে ঘুমাতাম, হ্যাঁ। এখন আমি আলাদা থাকি। ঠিক। আমার বাবা এখন আমার মার কাছে ঘুমায়, তাহলে আমি বলো না আমার বাবা বলো? হ্যাঁ হ্যাঁ, আমার প্রশ্ন করা আক্কেল মতন শিক্ষা হয়েছে, আর আমার কিছু বলার নাই। ঠিক আছে, তোর বাবা থেকে তুমি বলো। আর একটা বলি শোন, এই পৃথিবীর এমন একটা ব্যক্তির নাম কর তুই তাকে বেশি ঘৃণা করিস। কেন? বিদ্যাসাগর। চলে চলে উঁচু করে তুলো। বিদ্যাসাগর কি করেছে? ওই মানুষটা দেখলে রাগ ধরে যায়। কেন রে? বিদ্যাসাগর যদি না বাল্য বিবাহ না তুলে নিত, হ্যাঁ। আমার কবে বিয়ে হয়ে যেত। ও ভগবান, এই গেরার বাচ্চা তো বিয়ে পাগল মেরে গেছে। ওরে ভোগে বলি শোন, লেখাপড়া না শিখলে ডিগ্রি পাওয়া যায় না। আমি মানতে পারলাম। কেন? লেখাপড়া না শিখলে ডিগ্রি পাওয়া যাবে না? না। থার্ড মিনিট তো লেখাপড়া সেখানে ডিগ্রিটা পেলো কি করে? এই লেখাপড়ার সঙ্গে থার্মোমিটার কি সম্পর্ক? ওই তো 1 মাস আগে আমার জ্বর হয়েছিল, আমার মা ডাক্তার নিয়ে গেল। হ্যাঁ। ডাক্তার দিকে এত বড় থার্মোমিটার আমার বগলে চেপে দিল। বাবা। কিছুক্ষণ পরে বের করে বলছে তোমার এত ডিগ্রি জ্বর। থার্মোমিটার তো লেখাপড়া সেখানে ডিগ্রিটা পেলো কি করে? ঠিক ঠিক। বিয়েটা করে দেখো না, ডিগ্রি পুরো চচ্চল করে দিল। মা গো মা, আমি বলি এজন তোর কচি কচি কিচ্ছু জানে না, এ তো পাকা ধুলো লাগে তৈরি হয়েছে। আজ থেকে তুমি আমার গুরুদেব। দিদিমণি। তোমার কাছে আমি হার মারলাম। দিদিমণি। তবে তোমার সব কথা রেখেছি, আমার একটা কথা তোমার রাখতে হবে। ও দিদিমণি কি? আজ থেকে স্কুলে যাবি? হ্যাঁ, যাবো। মন দিয়ে লেখাপড়া শিখবি। হ্যাঁ, বলো। যেদিন ডিগ্রি নিয়ে ফিরবি দিদিমণি। সেই দিন আমি তোকে ভালোবাসি। ও দিদিমণি, দিদিমণি যাওয়ার সময় কি করে চলে গেল? কোনো অসুবিধা নেই দিদিমণি, আমি লেখাপড়া শিখবো, শিখে সময় মতো তোমার কাছে পৌঁছে যাবো। বয়সে মানি না, বড় বুঝি না, বয়সে মানি না, বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি सीधे साधे, हमें सीधे साधे, हमें सीधे साधे। सब जान जाए, सब जान जाए, सब जान जाए गोरी, যদি বাজাই ঝাঁকো সব জান যায় গোরি, যদি বাজাই ও মাই গড, আমি বলছি করবো না, ওরা বলছে হ্যাঁ তোমার করতে হবে। আরে আমি বলছি আমি করতে পারবো না, ওরা বলছে না তোমার করতে হবে। না কি করতে হবে? তাহলে আপনাদের সামনে বিষয়টা আমি খুলে বলি। আরে আমাদের পরে একটা যাত্রা দল হয়েছে, সেই দলে আমার অভিনয় করতে হবে। আচ্ছা তোমরা বলো, আমি একটা ইয়াং নেই, আমার এই ফিগারে আমার অভিনয় কি জানো? আমি নাকি এই বয়সে 5-5টি সন্তানের মা। আমার গভীর যন্ত্রণা খুঁজি 5 ছেলের মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি 5 ছেলের মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি 5 ছেলের মা, এলাম সঠিক ঠিকানা পেপার দেখে এলাম তোমায় ছাড়বো না ম্যাডাম, দেখে এলাম তোমায় ছাড়বো না, গভীর যন্ত্রণা খুঁজি 5 ছেলের মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি 5 ছেলের মা, এলাম সঠিক ঠিকানা পেপার দেখে এলাম তোমায় ছাড়বো না ম্যাডাম,
দেখে এলাম আমি তোমায় ছাড়বো না ম্যাডাম পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না। আরে তুই কি ওকে তুই এখানে কি চল কোথায় আমার বাড়ি কার বাড়িতে আমার বাড়িতে আরে কার সঙ্গে আমার সঙ্গে আরে মাথা মোটা তোর সঙ্গে আমি যাবো কেন আরে পেপারে দিয়েছে 5টা সন্তানের মা হলো সরকার পুরস্কার দেবে মাথা গরম করো না দাদা বাড়িতে চল দেখ তোর রাস্তা তুই যা আমার রাস্তা আমাকে যেতে দে বেশি বাচ্চা দিতে হবে না এবছর 5টা তারপর বছর 5টা 10 বছর হিসাব করে দেখা যায় 5 10 50টা মানে পুরস্কার ঘর ভর্তি করে দেবো লেট করো না দাদা বাড়িতে চলো জঙ্গলি জানুয়ারে দেখাস না পাওয়া ওরে হাই বলতে যাবি পুরে ম্যাডাম কি? ভোল্টেজ যা লাগবে সব দাও জঙ্গলি জানুয়ারে দেখাস না পাওয়া জঙ্গলি জানুয়ারে দেখাস না পাওয়া হাই বলতে যাবি পুরে চেষ্টার ধরে চেপে পুরস্কার নেবো জি চেষ্টার ধরে চেপে পুরস্কার নেবো জি আরে টেস্টার মানে টেস্টার মানে জানো না না। কারেন্টের তারের টেস্টার চেপে ধরবে হ্যাঁ। লাইট জ্বলে উঠবে আরে কত এলো কত গেল যত পুরুষ হলো ফুলের লঙ্কা গাছে খেয়ে রে ধানি লঙ্কার দাগ না খেয়ে ধান লাগা মানে লঙ্কা তো ছোট হতে পারে ভেঙে গায়ে ঘষে দেবো হ্যাঁ। সারা শরীর গুলগুল করে আরে কত এলো কত গেল যত পুরুষ হলো ফুলের লঙ্কা গাছে খেয়ে রে ধানি লঙ্কার দাগ না খেয়ে দেখো তুই মোর ভিডিও পড়লে মাথা দি দেখো তুই মোর ভিডিও পড়লে মাথা দি চেষ্টার ধরে চেপে পুরস্কার নেব জিত চেষ্টার ধরে চেপে পুরস্কার নেব দাম পুরস্কার ঘর ভর্তি করে দেবো আরে! লেট করো না তাতা বাড়িতে যাও ফুলের মধু শুকিয়ে গেলে ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যাই চলে এলে বসন্ত ভ্রমরা পাশে বসন্ত এলে বসন্ত পাশে ভ্রমরা পাশে বসন্ত ফুলের মধু শুকিয়ে গেলে ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যাই চলে এলে বসন্ত পাশে ভ্রমরা পাশে বসন্ত এলে বসন্ত মাসে মোরা মাসে এলে বসন্ত মাসে মোরা বসে বসন্ত হাই ফকি আই এম ওকে তুমি কে ও মাই গড গাট গাট মানে তুমি আমাকে চিনতে পারছো না না। আমি তোমার ভালোবাসি ধর ইয়ে বুড়ো সমস্যা ও বুড়ো মা তুমি বাচ্চা নেবে কেন মাথা গরম করে না গেলে চলে যাও করি রামনা চলে বোঝে না গলা জলে ফটকিরিতে করবো আমি ফিল তার মানে কি বলছি আছি মানে বয়স হয়ে গেছে জল গলা হয়ে গেছে হ্যাঁ। ফটকিরি মারবো জল কাঁচের মন চকচক করে করি রামনা চলে বোঝে না কাল চলে গলা জলে ফটকিরিতে করবো আমি ফিল মহাদেবতা গানে লিখে ভুলার না মনে মহাদেবতা গানে লিখে ভুলার না চেষ্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে চেষ্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে আরে ভগে তুই আমার চিনতে পারিস নি তুমি কে আরে আমি তো সেই বৌদি স্কুলে দিদিমণি দিদিমণি মানে ওই যে দেখ কেন তুই তো আমাকে বলেছিলি যে দিদিমণি আমি তোমাকে ভালোবাসি তোমাকে বিয়ে করতে চাই তাই তো তোর অপেক্ষায় আজও আছে ও ছোটবেলা বাচ্চাবেলা কথা কি বলেছে মাথা গরম করে না গেলে চলে যাও ওরে ফুকি ওই জন্য করে আমি তোর বারবার বলেছিলাম ওরে ভালোবাসার সমানে সমানে হয় ওর সমানে ভালোবাসা হয় না আমি যে তোকে সত্যি ভালোবাসি এটা নয় আমি চেয়েছিলাম তুই যাতে একটু লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হতে পারিস ওই জন্য করে আমি তোকে কথা দিয়ে দিদিমণি আর তুমি কে আরে ঠাকুমা আমাকে চিনতে পারোনি না গো। আমি তোমাদের পাড়ায় শ্যামলের মেয়ে চৈতালি চৈতালি এই চৈতালি ও ভগবান কত বড় হয়েছে তা বড় হবে না খয় এ তোরা সব কলকাতা থাকি না তোর বাবা কলকাতা ফুচকা বেচে না তো এতদিন কলকাতা চলে গেছি গায়ে একদম মাংস লাগে না ঠিক আছে হ্যাঁ, কলকাতা যাওয়ার মাত্র জিন্সের প্যান্ট তোরা মেয়েরা জিন্সের প্যান্ট পরবি আর ছেলেরা দোকানে ধারে বাড়া যেতে পারে না হ্যাঁ জিন্সের প্যান্ট এত দাম বেড়ে গেছে এই, হট! গোলা টিপে মেরে দেবো জানি তা এখানে কি করতে এসছিস আরে দেখো না ঠাকুমা আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম ছেলেটা কোথা থেকে সে আমার হাত ধরে টানটানি শুরু করে দিয়েছে এই মানো ছাড়া তুই এর হাত ধরে টানছিস কেন হাত ধরে টানবো না পেপারে দিয়েছে 5টা সন্তান মা হলে সরকার পুরস্কার দেবে ওই জন্য হাত ধরে টানছিলাম তুমি 5টা সন্তানের মা আরে আমি 5টা সন্তানের মা হবো কেন আর 5টা সন্তান মা কোথায় পাবো এই তো কিছুক্ষণ আগে বলে আমি 5 সন্তানের মা ও ব্যাপারটা এবার বুঝতে পারলাম আরে ঠাকুমা আমাদের পাড়ে একটা যাত্রা দল হয়েছে হ্যাঁ। সেই দলে আমার অভিনয় ছিল আমি 5টি সন্তানের মা
দেখ ফকির এবার কত বড় ভুলটা এবার দেখ ও অভিনয় করছে আমি বলে পুরস্কার নেই বলে যখনটায় ভুল দিদিমণির বাচ্চাবেলা ছোট্টবেলা সারা জীবনটা ভুল টিংরা ওই জন্য করে লোকে কথা কি বলে জানিস অল্প বয়সে ফুললো ফুল তো সারা জীবনটা শুধু ভুল এখনো সময় আছে অন্ধকার ছেড়ে আলোর পিছনে চল আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে আই পেরিয়েছে নদী সজল পেরিয়ে আই না যত ময়লা দিল আই পেরিয়েছে নদী সজল পেরিয়ে আই না যত ময়লা দিল ফেলে রেখে পিছু তার আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে এক মুঠো রোদ ধরতে